আমরা 12 ভোল্ট চার্জ দিয়ে যদি ভুল করে আমরা কোনো সময় এই ব্যাটারি চার্জ দিয়ে দিই 12 ভোল্ট চার্জারে, তো কোনো অসুবিধা হবে কি না, কোনো ক্ষতির সম্ভাবনা আছে কি না, ব্যাটারিটা বাস্ট হতে পারে কি না, সেই উপলক্ষে আমরা এই ভিডিও। আমি এটা ডাইরেক্ট এই যে এতে 12 ভোল্ট আর এটা লাগানোর পরে কত 12 ভোল্ট থাকে কি না সেটাও ভালো করে দেখা যাবে। তো দেখুন গাইস, দেখুন গাইস ডাইরেক্ট ধরে রেখেছি, ভোল্টেজ কেমন আপ ডাউন হচ্ছে, 3 4 5